আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আমরা আজকে একটা নতুন বার ফোন নিয়ে এসেছি, GDL ব্র্যান্ডের G81। এটা নতুন একটি মডেল GDL এর। আর এটা আমরা আনবক্সিং করব আর ফোন সম্পর্কে জেনে নিব। তো আমরা প্রথমে জেনে নিব ফোনে কি কি থাকছে। এটাতে 2.8 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, 3000 এমপিআর বিগ ব্যাটারি, যে ব্যাটারি আপনাদের 5 থেকে 6 দিন চার্জ ব্যাকআপ দিবে। আর মিডিয়াটেকের চিপসেট থাকছে এটাতে। ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ডুয়েল সিম, এক্সটার্নাল মেমোরি কার্ড চেম্বার পেয়ে যাবেন, বিগ স্পিকার পেয়ে যাবেন, ওয়্যারলেস FM পেয়ে যাবেন এটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমরা ফোনটা আনবক্সিং শুরু করে দিয়েছি। আর বক্সের ভিতরে কী কী আছে এটা আমরা একটু দেখে নিব। তো প্রথমে আমি পলি 2টা কেটে নিয়েছি। দেখেন, আমাদের ফোনটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে। ফোনটা কত সুন্দর এবং মজবুত। আর ফোনের ডিসপ্লে কিন্তু 2.8 ইঞ্চি দেওয়া হয়েছে। আর আমরা বক্সের ভিতরে কী কী আছে এটা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে গেলাম একটি ব্যাটারি, 3000 এমপিআরের একটি বিগ ব্যাটারি পেয়ে গেলাম, যেটা আপনাদের 5 থেকে 6 দিন চার্জ ব্যাকআপ দিবে। এরপরে হচ্ছে আমরা একটা চার্জার পেয়ে গেলাম। দেখেন, GDL এর চার্জারগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। আর কি আছে আমরা এটা দেখে নিব। দেখেন, আমরা 2টা বই পেয়ে গেলাম। আর কিন্তু বক্সে হেডফোন নাই, হেডফোন আপনারা পাবেন না এটাতে। একটি ইউজার ম্যানুয়াল আর একটি হচ্ছে GDL 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার সার্ভিস পেয়ে যাবেন এটাতে। তো আমরা স্টিকারটা উঠিয়ে নিব। আমরা প্রথম স্টিকারটা উঠিয়ে নিলাম। ডিসপ্লেটা দেখেন কত বড়, কত সুন্দর দেখা যাচ্ছে সেটটা। আমরা ব্যাটারিটা লাগিয়ে নিব। তার আগে আমি বলে নিব, ভিতরে আপনারা পেয়ে যাবেন ডুয়েল সিম, বড় সিম কার্ডের আর একটি মেমোরি চেম্বার পেয়ে যাবেন। 32 GB মেমোরি কার্ড কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। আর এটার হচ্ছে টর্চ লাইটও পেয়ে যাবেন এটাতে। দেখেন, আমরা ফোনটা ওপেন করে ফেলালাম। ফোনটা আমাদের ওপেন হয়ে যাচ্ছে। দেখেন, ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। আর ফোনের অপশানগুলো কিন্তু অনেক বড় বড় দেখাচ্ছে। যাদের চোখে একটু প্রবলেম আছে তারা এই ফোনটা কিনতে পারেন, তাদের জন্য সুবিধা হবে। আর বাটনগুলো কিন্তু খুব স্মুথলি কাজ করে এটাতে। GDL এর বাটনগুলো খুব সুন্দর কাজ করে এটাতে। কিন্তু আপনি 32 MB রোম, 32 MB র্যাম পেয়ে যাবেন। আর বাটনগুলো কিন্তু খুবই স্মুথলি কাজ করে। আর এটাতে সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। দেখেন, আমি এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আর বাটনগুলো কত সুন্দর করা হয়েছে। বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর সেটটা কিন্তু অতটা মোটা না, আপনি হাতের ভিতরে ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। আর এটার হচ্ছে পিছনে পেয়ে যাবেন একটি ক্যামেরা, GDL একটি লোগো পেয়ে যাবেন, আর বিগ স্পিকার পেয়ে যাবেন এটাতে। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এটাতে। নিচে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, এমএমসি মাইক্রোফোন, হেডফোন জ্যাক। আর GDL এর ব্যান্ডিং কিন্তু খুবই ভালো। আর এদের বাটনগুলো কিন্তু খুবই বড় বড় পেয়ে যাবেন উঠালে। দেখেন, আমি বাটনগুলো চাপছি, কত বড় বড় উঠতেছে অপশানগুলো। আর যদি আপনাদের এই ফোনটা ভালো লেগে থাকে তাহলে এই ফোনটা আপনারা কিনতে পারেন। উপরে এটার মার্কেট প্রাইস ধরা হয়েছে 1550 টাকা। আর আমাদের আনবক্সিং কিন্তু শেষ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।